আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ৩টি হেলিকপ্টার আর ডিফারেন্ট কালার অ্যান্ড ডিফারেন্ট মডেলের ৩টি হেলিকপ্টার রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব চমৎকারভাবে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। আর এইগুলোকে আমরা এখন ইন্ট্রোডিউস করে দেখাবো। ওয়াও! বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব চমৎকারভাবে রয়েছে একটি হেলিকপ্টার। আর দিস ইজ আর্মি হেলিকপ্টার। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব চমৎকারভাবে রয়েছে। ওয়াও! ওয়াও! বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব চমৎকারভাবে রয়েছে একটি আর্মি হেলিকপ্টার। আর এটা দেখতে খুব চমৎকার। আর এটাকে আমরা হালকা হ্যান্ড ড্রাইভ করে দেখাচ্ছি। ওয়াও! ওয়াও! বন্ধুরা ওয়াও! ওয়াও! দিস ইজ নাইস হেলিকপ্টার। ওয়াও! বন্ধুরা দেখতে খুব চমৎকার এবং এটা আর্মি হেলিকপ্টার। ওয়াও! দেখতে খুব চমৎকার রয়েছে। ওয়াও! ওয়াও! বন্ধুরা দেখতে খুব চমৎকার এবং হেভি পাওয়ারফুল একটা হেলিকপ্টার। ওয়াও! ওয়াও! দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। ওয়াও! ওয়াও! বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব চমৎকারভাবে হেলিকপ্টারটি চলে যাচ্ছে। বাহ! বন্ধুরা দেখতে পাচ্ছ খুব চমৎকার এবং হেভি পাওয়ারফুল একটি হেলিকপ্টার। ওয়াও! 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 বন্ধুরা এরপর হচ্ছে আরও একটি কালারফুলি দেখতে খুব চমৎকার আরও একটি সুন্দর হেলিকপ্টার। ওয়াও! বন্ধুরা দেখতে পাচ্ছ নাইস কালার। ওয়াও! ওয়াও! বন্ধুরা আর এটাকেও আমরা এখন হ্যান্ড ড্রাইভ করাবো। ওয়াও! বাহ! বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সবগুলোকে ইন্ট্রোডিউস করানো শেষ হয়ে গেছে বন্ধুরা। খুব চমৎকারভাবে রয়েছে। আর আসসালামু আলাইকুম।